নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসুন আজ আমি আপনাদের আমার বাগানে ঘুরিয়ে নিয়ে আসি। আজকে খুবই খুশি লাগছে আমার, ভুট্টা গাছে ভুট্টা পরিণত হয়েছে এবার। আজ হারভেস্টিং টাইম, তাই প্রথমে একটা তুলে দেখে নিলাম হয়েছে কি না। দেখলাম হয়ে গেছে, তাই এবার সব তুলে নেব। এই বছর আমি প্রথম ভুট্টা গাছ লাগিয়েছিলাম আমার বাগানে। এই ভুট্টা গাছ খুবই সহজেই হয়ে যায়, বিশেষ কিছু যত্নের দরকার পড়ে না। মাটিতে গোবর সার দিয়ে বীজ বসিয়ে দিয়েছিলাম, তারপর গাছ একটু বড় হয়ে যেতেই দুইবার গোড়াতে মাটি দিয়েছিলাম আর 2-3 দিন ছাড়া ছাড়া জল দিতাম, ব্যাস। তাতে এই গাছ কত সুন্দর হয়েছিল, সে তো আপনাদের ভিডিও করে দেখিয়েছিলাম। আজ আবার এই ভুট্টা পরিণত হয়েছে, এটা আপনাদের দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও বন্ধুরা আপনাদের বাগানে এই ভুট্টা গাছ লাগাতে পারেন যে কোনো সময়ে, আর খুবই সহজে হয়ে যায়। আপনারা বন্ধুরা কে কে এই বর্ষাকালে ভুট্টা খেতে ভালোবাসেন জানাবেন। আগুনে পুড়িয়ে নুন লঙ্কা আর লেবুর রস দিয়ে, আমার তো খুবই ভালো লাগে। এই বর্ষার বিকেলে যখন ঘরের বাইরে ঝমঝম বৃষ্টি আর ঘরে বসে এই ভুট্টা আগুনে পুড়িয়ে খেতে মজাই আলাদা, তাই না বন্ধুরা? ভুট্টার নানা রকম রেসিপি থাকলেও বাঙালির ইমোশন হলো ভুট্টা পুড়িয়ে খাওয়া। আমার ভুট্টা চাষ কেমন লাগলো বন্ধুরা জানাবেন। হ্যাপি গার্ডেনিং।